10R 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 ভাবতে পারছে না বাইকটা কিন্তু উঠি এখনো দৌড়ে নিতে হ্যালো গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল BMW সাথে সৌম্য। আজকে এসে গেছি আমরা আজাদ হিন্দ ধাবা, যেমন তোমরা দেখতে পাচ্ছ। তো এখন এখানে দেখাবো পুরো বাইকের লাইন আপ। আজকে না 26শে জানুয়ারি, আজকে না কোনো ন্যাশনাল হলিডে, বাট আমি আজকে এসেছি BMWর তরফ থেকে একটা সানডে ব্রেক ফ্রি রাইড। তো চলো যেতে যেতে তোমাদেরকে আগেও সব ভিডিওসগুলো দেখাবো। ভিডিওসের মধ্যে দেখাবো S1000। আজকে এখানে পুরো বাইকের মেলা রয়েছে, যেমন দেখতে পাচ্ছ। আমি তোমাকে দেখাবো S1000RR আছে, ZX10R আছে, Z900 800, পুরো সুপার বাইকের মেলা। আর আমার Z310RR-এরও পুরো মেলা রয়েছে। তো চলো তোমাদেরকে সব কটা একটা একটা করে দেখাবো। স্টে টিউন, আগে থাকো, খুব ভালো রাইড হচ্ছে। আর আমরা এখন রয়েছি আজাদ হিন্দ ধাবা, সেটাও তোমাদেরকে দেখাবো। আর যত সম্ভব তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্ট। রাইডার রয়েছে ZX10R 10R সব সেগমেন্টের গাড়ি তোমরা দেখতে পাবে। আরো ক্লোজে যাবো, দি মাইটি হায়াবুসা Z900 হায়াবুসা। চেক করো গাইস, লাইন আপ আজকের আজাদ হিন্দ ধাবা। নিনজা 300, Ducati Scram, Ducati Hayabusa, ZX10R 10R Z900, সব রকম। কন্টিনেন্টাল GT, Hayabusa। লাইন আপ এখানে আছে Triumph 675 Daytona, ZX10R, BMW S1000RR, and 900। পুরো সুপার বাইকের মেলা আজকে এখানে। ভাবতে পারছে না বাইকটা কিন্তু উঠি এখনো দৌড়ে নিতে
টাইম হচ্ছে 1:30, যেমন হয়তো দেখতে পাচ্ছ। তো আজকে রাইডটা খুবই ভালো ছিল। তো তোমাদের যদি এই ব্লগ ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, অবশ্যই কমেন্ট করো কি ভালো লাগলো। আগামী দিনে চেষ্টা করো এরকম আরও ব্লগ নিয়ে আসতে। সো আজকের জন্য এইটুকুই নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগে।